হ্যালো স্টুডেন্টস, তোমাদের জন্য একটা বিশেষ সেশন নিয়ে আজ চলে এসেছি। তোমাদের অনেকেই তোমরা পিএসসি ক্লার্কশিপ দিয়েছো এবং মেন্স পরীক্ষায় মোটামুটি সবাই অনেকেরই বেশ ভালো হয়েছে এবং তোমাদের মধ্যে যারা 60+ স্কোর মোটামুটি মনে হচ্ছে করে ফেলতে পারবে, তারা কিন্তু অলরেডি প্রিপারেশন শুরু করে দিয়েছো মেন্সের বা পরিকল্পনা করছো। তো এই প্রিলির পরের স্টেপগুলো নিয়ে অনেকেরই হয়তো খুব স্বচ্ছ ধারণা নেই। তো সেই কারণে এই সেশনটা আমরা আলোচনা করব এই বিষয়ে। তো এই 60+ মোটামুটি যাদের হয়েছে তারা অবশ্যই প্রস্তুতি নিতে পারো, এবং যাদের 60+ হয়নি তারাও বলবো এক্ষেত্রে প্রস্তুতি নিতে পারো। তার কারণ হচ্ছে যে মেন্স এবং টাইপ টেস্ট এই বিষয়গুলো সম্পর্কে যদি প্রিলির আগে থেকে ধারণা তৈরি করে নেওয়া যায়, এটা কিন্তু বেস্ট হয়। এবং বাইরের রাজ্যের ছাত্রছাত্রীরা কিন্তু এই ব্যাপারটা অনেকটাই ফোকাস করে থাকে। তারা যেগুলো সার্টিফিকেটের ব্যাপার সেগুলোকে আগে দেখে নেয়। মেডিকেল টেস্টের বিষয়টা আগে দেখে নেয়। টাইপিং বা কম্পিউটার পরীক্ষার যদি বিষয় থাকে সেটা আগে দেখে নেয়। মেন্সের প্রস্তুতিটা আগে থেকে নিতে থাকে। যাতে প্রিলিটা পাস করার সাথে, সাথে এই স্তরগুলো ক্লিয়ার করতে তাদের অসুবিধা না হয়। তো আমাদেরও অবশ্যই মানে প্রপার প্রিপারেশন এর প্যাটার্ন এটাই হওয়া উচিত। এবং তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ বিভিন্ন পরীক্ষার জন্য, তারা যে পরীক্ষাগুলোতে এতগুলো স্তর রয়েছে, সেগুলো অবশ্যই এই প্যাটার্নে কিন্তু প্রস্তুতি নেওয়া শুরু করো। তো প্রিলিমিনারি অলরেডি আমাদের হয়ে গেছে, তাই আর ডিটেলস আলোচনায় যাব না। আমি মেন্স দিয়ে আলোচনাটা শুরু করছি। মেন্সে কি থাকছে? টোটাল 100 মার্কসের মেন্স পরীক্ষা হচ্ছে এবং টাইম হচ্ছে 1 আওয়ার। একটি ঘন্টা মাত্র তুমি সময় পাচ্ছ এবং বিষয় থাকছে কেবলমাত্র ইংলিশ এবং বেঙ্গলি, আর কোনো বিষয় থাকে না মেন্সে। ইংলিশের ক্ষেত্রে রিপোর্ট রাইটিং, ট্রান্সলেশন, প্রেসি, যেটা কিনা 50 নম্বরের থাকে, আর প্রতিবেদন, বঙ্গানুবাদ, সারমর্ম বাংলায় থাকে, সেটাও 50 নম্বরের। এখানে মার্কস ডিভিশন থাকে 20+15+15 এরকম মার্কস ডিভিশন থাকে। এবং গত বছরও মানে 2019-এর যে রিক্রুটমেন্ট হচ্ছে সেখানেও দেখেছি, আমি যেহেতু বাংলা পড়াই এক্ষেত্রে বলতে পারি তোমাদের, যে বাংলায় কিন্তু 40+ স্কোর বহু বহু ছেলে মেয়ে করেছে, আমারই বহু ছাত্রছাত্রীরা পেয়েছে। সুতরাং ডেসক্রিপটিভ মানেই যে এটা খুব কঠিন একটা ব্যাপার, সেটা কিন্তু একবারেই নয়। আমরা কিন্তু চেষ্টা করলেই ডেসক্রিপটিভ সাবজেক্টগুলো ভালো করতে পারি, ঠিক যেভাবে আমরা প্রিলিমিনারির জন্য পড়েছি সেইভাবে যদি আমরা প্রস্তুতি একটা প্রপার ওয়েতে শুরু করি। অলরেডি আমরা ব্যাচ লঞ্চ করে দিয়েছি, ডাব্লিউবি ক্লার্কশিপ মেন্স নির্বাচন ব্যাচ। তো এখানে গৌতম স্যার ইংলিশ পড়াবেন এবং বাংলা আমার ক্লাস থাকবে। তো অবশ্যই তোমরা নির্বাচন ব্যাচের ক্লাসগুলো ফলো করতে পারো, এবং এখানে আমরা প্রপার ওয়েতে বিষয়গুলো তোমাদের পড়াবো। তো প্রতিবেদন, বঙ্গানুবাদ, সারমর্ম 20+15+15 এটা বাংলার ক্ষেত্রে ডিভিশন থাকে, ইংলিশের ক্ষেত্রে মোটামুটি এই ডিভিশনটাই থাকে। কিন্তু মেন চ্যালেঞ্জটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। বিরাট একটা চ্যালেঞ্জ, কারণ বুঝতেই পারছো 30 মিনিটে এদিকে 50 ওদিকে 50, এটা কিন্তু রপ্ত করতে হবে। তার জন্য একটা দীর্ঘ প্র্যাকটিস প্রয়োজন। মোটামুটি আমরা আগের বছরের যে প্যাটার্নটা দেখেছি তাতে আমরা বুঝতে পেরেছি যে মোটামুটি আমরা সময়ে পাবো, তবে সময়টাকে একটু নষ্ট না করে এই প্র্যাকটিসের মধ্যে ডেসক্রিপটিভ রাইটিং এর প্র্যাকটিসের মধ্যে আমরা যাব, যাতে আমাদের অভ্যেসটা একদম পর্যাপ্ত হয়। ঠিক আছে? যাতে আমাদের অভ্যেসটা ভীষণভাবে পর্যাপ্ত হয় এবং আমরা সঠিকভাবে 30 মিনিটের মধ্যে এই 3টে টপিক লিখতে পারি। এটা ইংলিশের 30 মিনিট বরাদ্দ করতে হবে তোমাকে, বাংলার ক্ষেত্রে 30 মিনিট তোমাকে বরাদ্দ করতে হবে। তো মেন্সের গেল, এটা প্যাটার্ন। 100 নম্বরের পরীক্ষা হচ্ছে তোমার। মেন্সের পর তোমার যে বিষয়টা থাকছে সেটা হলো টাইপিং টেস্ট। দেখো, টাইপ টেস্টের ক্ষেত্রে ইংলিশ আর বেঙ্গলি, ইংলিশ যদি হয় তাহলে কত হবে? 20 ওয়ার্ডস পার মিনিট। 20 ওয়ার্ডস পার মিনিট ইংলিশে, আর বাংলায় থাকছে 10 ওয়ার্ডস পার মিনিট। ঠিক আছে? বাংলার ক্ষেত্রে একটু কম থাকছে, যেহেতু বাংলার কি বলবো, একটু স্পিডটা কমই হয়, কারণ বাংলা ওয়ার্ডগুলো বিশেষ করে যুক্তাক্ষরের যেহেতু একটা টেন্ডেন্সি রয়েছে, সেই কারণে বাংলা ওয়ার্ডগুলোর ক্ষেত্রে একটু ডিফিকাল্টি আসে। তাই 10 ওয়ার্ডস পার মিনিট আর এদিকে 20 ওয়ার্ডস পার মিনিট। তো এক্ষেত্রে যেটা অনেকে জানে না সেটা হচ্ছে নেগেটিভ মার্কিং এর ব্যাপার থাকে। নেগেটিভ মার্কিং কেমন থাকে না, মেজর এরার থাকে আর মাইনর এরার থাকে। মেজর এরার কোনগুলো? ধরো তুমি বানান ভুল করলে,
সম্পূর্ণ একটা বানান ভুল করেছো। তো বানান ভুল যদি তুমি করো সেটাকে মেজর এরার হিসাবেই গণ্য করা হবে। তাহলে মাইনর এরার কোনগুলো? ধরো তুমি একটা জিজ্ঞাসা চিহ্ন দাওনি, একটা কমা দাওনি, একটা কোটেশন দাওনি, একটা হাইফেন দাওনি, এই বিষয়গুলোকে মাইনর এরার হিসাবে ধরা হয়। তাহলে মেজর এরারের মার্কস কিভাবে কাটা হয়? ধরো তুমি 3টে ভুল করলে, ঠিক আছে? 3টে ভুল করলে তোমাকে একটার মার্কস কাটা হবে, ঠিক আছে? মানে একটা ইউনিট ধরে কাটা হবে, বুঝতে পারলে? অনেকের হয়তো ধারণা থাকে যে টাইপিং টেস্টের কিভাবে নেগেটিভ মার্কিংটা হয়। টাইপিং টেস্টে তো ভীষণই মানে নেগেটিভ মার্কিং আছে, এবং অনেকে খুব ওভার কনফিডেন্ট হয়ে নেগেটিভ মার্কিং এর বিষয়টাকেই মাথা থেকে বের করে দেয়। তারা টাইপ করতে থাকে, ভুল হয়ে গেলে সেটাকে এরার কারেকশন না করে, এবার তুমি যদি এরার কারেকশনটা না করো তাহলে কিন্তু ওই নেগেটিভ মার্কিংটা তোমার হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে চেষ্টা করতে হবে টাইমের মধ্যে যদি সম্ভব হয় এরার কারেকশন করে দেওয়া, যাতে নেগেটিভ মার্কিংটা না হয়, ঠিক আছে? তো টাইপ টেস্টের ক্ষেত্রে ইংলিশ 20 ওয়ার্ড পার মিনিট অথবা বেঙ্গলি 10 ওয়ার্ডস পার মিনিট নেগেটিভ মার্কিং থাকছে। মেজর এরারের ক্ষেত্রে 0.33, 3টে ভুল হলে এটা কেটে নেওয়া হয়, আর মাইনর এরারের ক্ষেত্রে 0.15, ঠিক আছে? এটা এই চিহ্ন হাইফেন এইগুলোর ক্ষেত্রে মাইনর এরার, এগুলোকে ধরা হয়। আচ্ছা, এরপরে তো অবশ্যই মেডিকেল টেস্ট থাকছে। মেডিকেল টেস্টের স্পেসিফিকেশন গুলো তোমরা অবশ্যই ওয়েবসাইটে পেয়ে যাবে, এবং অলরেডি হয়তো তোমরা বিষয়গুলো জানো। তারপরে তো সার্টিফিকেট ভেরিফিকেশন ইত্যাদির ব্যাপারগুলো থেকেই যাচ্ছে। সুতরাং একটা স্তর আমরা মোটামুটি কাটিয়ে উঠলাম। তারপরে আমরা এই মুহূর্তে মেন্সের জায়গায় দাঁড়িয়ে রয়েছি, এবং মেন্সের সাথে সাথে আমি বলবো যে মেন্সের যারা ভালো করে প্রস্তুতি নিচ্ছ তারা টাইপ টেস্টের বিষয়টাও দেখে নাও, এবং মেডিকেল টেস্টের স্পেসিফিকেশন গুলোও তারা অবশ্যই খেয়াল রাখো। এবং যখনই আমরা কোনো চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছি তখনই প্রতিটা স্তরকে কিন্তু আমাদের আগে থেকে গুরুত্ব দিতে হবে। কারো যদি ভবিষ্যতে মনে হয় যে এই ইয়ারে আমার পরীক্ষাটা ভালো হয়নি, বা কেউ হয়তো বয়সের জন্য এই বছর পরীক্ষাটা দিতে পারেনি, তারাও কিন্তু এই টাইপ টেস্ট স্পেশালি মেন্স এইগুলোর প্রস্তুতি দিয়ে প্রস্তুতিটা শুরু করো, এবং সেটাই কিন্তু করা উচিত যাতে প্রিলিমিনারির সাথে সাথে এগুলো তোমার তৈরি থাকে। ইনফ্যাক্ট কেউ যদি WBCS এরও প্রিপারেশন নেয় তার ক্ষেত্রে আমি বলবো এটাই কিন্তু প্যাটার্ন হওয়া উচিত যে মেন্সের বা ইন্টারভিউ এর প্রস্তুতি নিতে থাকতে হবে প্রিলিমিনারির সাথে, যাতে প্রিলিমিনারির সাথে সাথে তোমার এই সমস্যাগুলো না তৈরি হয় যে প্রিলিটা তো আমি ভালো করে পাশ করে গেলাম কিন্তু মেন্স ইন্টারভিউতে গিয়ে আমি আটকে গেলাম। ওকে, তো আশা করছি একটা ধারণা ক্লার্কশিপ সম্পর্কে তোমরা পেলে, মেন্স এক্সাম এবং টাইপ টেস্টের বিষয়ে। আরো বিভিন্ন এরকম আপডেট তোমাদের জন্য থাকবে আমাদের চ্যানেলে। আর মেন্সের জন্য কোর্সের বিষয় আমি আগেই বললাম, WB ক্লার্কশিপ মেন্স 2025 নির্বাচন, এবং এই নির্বাচনের ডেসক্রিপটিভ উত্তরের সম্পূর্ণ মূল্যায়ন হবে। এটা স্পেশালি অ্যাডেড ফিচার। সম্পূর্ণ ডেসক্রিপটিভ সিলেবাসটাকে কভার করা হবে বাংলায় এবং ইংলিশে, এবং পুরো স্টাডি মেটেরিয়াল আমার বাংলা সাবজেক্ট আমি সেটার জন্য সম্পূর্ণভাবে তোমাদের প্রোভাইড করবো। কোনো বাজার চলতি মেটেরিয়াল, কমন মেটেরিয়াল নয়, একেবারে তোমাদের জন্য কাস্টমাইজ মেটেরিয়াল থাকবে, ঠিক আছে? তো আজকে সেশন এখানেই শেষ করছি। থ্যাংক ইউ এভরিওয়ান, কিপ প্র্যাকটিসিং, অল দ্য বেস্ট সবাইকে।